মোমোটা জাস্ট ফাটাফাটি করেছে। মোমোটা না মেলা উপলক্ষে একদম আমাদের দোকানের পাশেই মানে বাড়ির সামনেই বসেছে। তো দেখে আর লোক সামলাতে পারলাম না, জাস্ট ওয়াও বানিয়েছে, ওয়াও, খুব সুন্দর বানিয়েছে মোমোটা, হেভি টেস্টি খেতে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 7টা। তো কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে। আর যারা আমার চ্যানেল দেখো, আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। তো আজকে না একটা ছোট্ট একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে আমি অনলাইন থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা কালকেই দিয়ে গেছে। এখনও পর্যন্ত আমি দেখিনি ওর মধ্যে কি মানে কেমন এসেছে জিনিসটা। তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করে দিই। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো যে কেমন এসেছে জিনিসটা। আমি এখনও আনবক্সিং করিনি, তোমাদের সামনেই আনবক্সিং করে দেখাবো। আর আমি দেখতে পাচ্ছ একটু সাজুগুজু করেছি, কারণ আমি সাজুগুজু করতে ভীষণ ভালোবাসি, ভীষণ পছন্দ করি, সাজাতেও ভালোবাসি। তো আমি মানুষটাই এমন। তো যাই হোক, মানে আমি একটু দোকানে গেছিলাম, আমাদের দোকানে। আর আমাদের দোকানের সামনে তো মেলা বসেছে, এর আগের ব্লগেও বলেছি। নেক্সট মানে রবিবারে তো ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষে এখানে মেলা হয়। তো সেই ব্লগগুলো খুব শিগগিরই আমার চ্যানেলে চলে আসবে, অবশ্যই ফলো করবে আমার চ্যানেলটা, তাহলে দেখতে পাবে। আর হচ্ছে ওই জন্য আমি একটু মানে একবারে রেডি হয়ে দোকানে গিয়েছি একটু সাজুগুজু করে। তো নর্মালি থাকলে এতটা সেজে গুজে আমি দোকানে যাই না। তো এখন তো অনেক মেলার বাজার চলছে, আর অনেক লোকজন, প্রায় অনেক দূর দূর থেকে লোক আসে। তো তার জন্য একটু রেডি হয়ে সাজুগুজু করে তো দোকানে গেছিলাম। তো দোকান থেকে চলে এসেছি। ও মানে তোমাদের দাদাভাই 10টা নাগাদ বন্ধ করবে। এখন আমাদের এমনি মোটামুটি দোকান হচ্ছে লেটেই বন্ধ করে, মানে আমাদের বাজারটা লেটেই বন্ধ হয়, 10টা, 9:30, 10টা এরকম বন্ধ হয়। আর এখন মেলার সিজন তো 10টা, 10:30 হবে। তো যাই হোক, এসেছে হচ্ছে এই যে এই পার্সেলটা, এটা এসেছে, এখানে লেখা আছে ফ্লিপকার্ট বাই, কিন্তু এটা ফ্লিপকার্টের নতুন একটা অ্যাপস থেকে নিয়েছি আমি। এটা হচ্ছে অ্যাপসটার নাম হচ্ছে শপসি, ঠিক আছে? তো সেখান থেকে নিয়েছি। এটাই আমার ফার্স্ট অর্ডার। কেমন এসেছে আমি ঠিক বলতে পারছি না, তোমরাও দেখবে, আমিও দেখবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো এটা আমি এখন আনবক্সিং করে তোমাদের দেখাবো। তো এটার মধ্যে হচ্ছে কোনো ড্রেস নেই, আছে একটা শাড়ি। তো আমি তো হচ্ছে রিলস বানাই, তো তার জন্য এই শাড়িটা দেখে আমার পছন্দ হলো। আর এই কালারের শাড়ি আমার সেরকম নেই, আর এইরকম শাড়িও নেই, মানে নেই বলতে আছে 2-1 পিস, সেটা। তো এটা আমার একটু ভালো লাগলো, আর দামটাও একদম কমে পেয়েছি। এটা দাম হচ্ছে নিয়েছে, অবশ্য ফার্স্ট অর্ডার ছিল 279 টাকা, মোটে 279 টাকা, 279। এটার প্রাইস হচ্ছে 279। তো জানি না এটা কেমন হবে, তো আমি এখন খুলে তোমাদের শেয়ার করব, দেখাবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এটা আনবক্সিং করা যাক, চলো আনবক্সিং করি। তো তার জন্য একটা কাইচি লাগবে, তো কাইচিটা আমি নিয়ে আসি, এখন নিয়ে বসি না, এখন নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সঙ্গে আনবক্সিং করে দেখাচ্ছি, আমার সাথে থাকো। তো এটা নিয়ে চলে এসেছি, এটা দিয়ে আমি এখন এটা কুচকুচ করে কেটে ফেলবো প্যাকেটটা, তারপরে তোমাদের দেখাবো যে জিনিসটা কেমন এসেছে। এটা আমার ফার্স্ট অর্ডার। আমি মোটামুটি মিশোর থেকেই মানে সেরকম অনলাইন শপিং আমি করি না, যদিও খুব কম, যদিও কোনো পছন্দ হয় তাহলে আমি মিশোর থেকেই নিই। এবার কয়েকটা জিনিস ফ্লিপকার্ট থেকেও নিয়েছি, মোটামুটি ভালোই এসেছে, খারাপ আসে না। তো এটা তো মানে দেখলাম একদম নতুন অ্যাপসটা শপসি, তো তার জন্য আমি একবার ট্রাই করে দেখি। আর দামটাও অনেকটাই মানে কম আছে, ডিসকাউন্ট থাকে এটা সব সময়। মোটে 99 টাকার থেকে এখানে তোমরা শপিং করতে পারবে, আর অল টাইম এখানে ডিসকাউন্ট থাকে। তো ওটা দেখে বেশ আমার ভালো লাগলো, আর শাড়িটা দেখে আমার ভালো লেগেছে। জানি না এর মধ্যে কী আছে, কী দিয়েছে বা কী এসেছে, সবটুকুই তোমরাও দেখতে পাবে, আমিও দেখবো। তো চলো তাহলে এটা কেটে ফেলা যায়, চলো।
দারুণ দারুণ, কোনো কথা হবে না। ইয়েলো কালার, এই হচ্ছে শাড়িটা। তো আমি পুরো খুলে দেখি। এটা আঁচল, জাস্ট ওয়াও। মোটে 279 টাকা এটার প্রাইস। তো প্রাইসের তুলনায় মানে দামটার তুলনায় অনেকটাই ভালো এসেছে শাড়িটা। তো আমি তো ভীষণই স্যাটিসফাই। তো আমার তো খুব ভালো লেগেছে। এটা কোনো স্পন্সার ভিডিও না, এটা যেহেতু আমার ব্লগ চ্যানেল, তো খুঁটিনাটি সব কিছুই তোমাদের সঙ্গে আমি যেটুকু পারি শেয়ার করি। তো এটাও ভাবলাম এইভাবে শেয়ার করে দিই। তো খুব ভালো, তোমরাও চাইলে ওই অ্যাপস থেকে নিতে পারো। আমার তো খুব ভালো এসেছে। আর এই যে ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা দারুণ কাজ করা, কিন্তু ডিজাইন দেখো, একটা সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে সামনেটা, আর পুরোটাই ডিজাইন করা। এটা হচ্ছে পেছনে, মানে সামনে পেছনে দুটোই ডিজাইন করা রয়েছে। ওয়াও ওয়াও, দারুণ এসেছে। আমার তো ভীষণই পছন্দ। আসলে কি বলো তো, এই শাড়িটা দেখে আমার ভালো লাগলো। আমি যেহেতু ইনস্টাগ্রামে রিলস বানাই, ও হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে অধিকারী মনিকা 10। তো তোমরা চাইলে ওখানে ফলো করতে পারো। তো ওখানে রিলস বানাই, আর আমি তো ইউটিউবে শর্ট ভিডিও দিই। তো তার জন্য এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল অনলাইনে যখন দেখছিলাম। তো ভাবলাম এই কালারের শাড়িও নেই, আর এরকম শাড়ি নেই। এটা হচ্ছে শিফন জর্জেট, ঠিক আছে। তো ওই জন্য আমি দেখি একটা অর্ডার দিয়ে কেমন আসে বা কেমন হয়, ওই ভেবে আমি রিক্স নিয়ে অর্ডার দিয়েছিলাম, যেহেতু অনেকটাই কম দাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর এসেছে। তো কোনো একদিন এটা পরে আমি নিশ্চয়ই রিলস বানাবো, ভিডিও বানাবো। তো তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। তো খুবই ভালো এসেছে, খুবই আমারও পছন্দ হয়েছে। তোমরা চাইলে অবশ্যই হচ্ছে ওখান থেকে তোমরা নিতে পারো তোমাদের পছন্দসই জিনিস। কোনো জায়গায় ডিস্টার্ব নেই, কিছু নেই, কাটা বা ছেঁড়া কিছুই নেই। খুব ভালো ক্লিন এসেছে। তাহলে খুব শিগগিরই আরও নতুন নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর হচ্ছে যারা নতুন এসেছো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? তো আসি বন্ধুরা, আর কি বলবো, মানে এতটাই পছন্দ হয়েছে আমার শাড়িটা। এটা হচ্ছে একদম মানে কাপড়টাও সফট, একদম শিফন জর্জেট, যাকে বলে শিফনের শাড়ি, ফেন্সি। তো চলো, এইটুকুই দেখানোর ছিল। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, বলেই তো দিলাম সব কিছু, আবার কি বলবো। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেদের খেয়াল রাখবে, আর আমার পাশে থাকবে, ভালোবাসবে, আর সাপোর্ট করবে। তো আসি বন্ধুরা, খুব শিগগিরই আবারও কোনো নতুন ভিডিওই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর অল টাইম স্মাইল করবে, কেমন? টাটা, বাই।